সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন কোথায় আছি বর্তমান। তো সন্ধ্যার টাইম অলরেডি, দেখি সন্ধ্যার ভিতরে দেখি ওই জায়গাটা ওঠার চেষ্টা করব আজকে। ওই জায়গা থেকে একটা মানে সাগরের ভিউ আর আশেপাশের ভিউ নেওয়ার চেষ্টা করব, দেখি কীরকম লাগে। তো যেহেতু সন্ধ্যার টাইম এসে পড়েছি, বেশি একটা টাইম নাই, দেখি কতটুকু ক্লিয়ার দেখাতে পারি আপনাদের। তো আর জায়গাটা দেখার মতো অনেক সুন্দর একটা জায়গা, হাতে সময় নিয়ে আসবেন যারাই আসবেন, দেখতে থাকুন।